কন্টিনিউ কন্টিনিউ অন ধরে সামনে ধর বাই কাট ও গাইজ ওয়েলকাম টু আনাদার ব্লগ। সো গাইজ আজকে আমরা এমন একটা জায়গা যাই আর যে জায়গা সম্পর্কে হয়তো আপনি আগে জানেন না। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, জায়গাটা দেখতে অনেক সুন্দর হইব। আর তুমি তাই চলো আমরা লগে আজকে দেখা। তো সুপ্রিয় দর্শক, আইজ আমরা খানো যাইয়ার কিতার লাগি যাইয়ার সব কিছু তোমার তান্তে ডিটেলস হইমু। ভিডিওটা খালি স্কিপ না করিয়া তুমি তাই দেখতে থাকিও। আজকের কিন্তু আবহাওয়া অনেক সুন্দর, সবাই হল না দেখে কি পারা যায়। আজ পয়লা আমরা কিন্তু যাই ফটো বখাত, তারপরে ও জায়গায় যাই। তো তুমি লগে দেখো আর দেখতে দেখো। তো গাইজ আজকে যাইমু আমরা কার্বিয়াংলং ডিস্ট্রিক্টর কার্টিলাংসু ওয়াটারফল আছে, দেখতে গেলে খুব সুন্দর। আর জায়গাটা খুব একটা ঠান্ডা জায়গা। তো কার্টিলাংসু আমরা এনে তো খুব একটা গরম দেয়, তো ভাবলাম একবার দেখি আইয়া আর লগে ভিডিও করি আইমু, যেগুলো তোমার তান্ডেও দেখাই। এই সাইটের বায়ু হল ন্যাচারাল ভিউ যে একটা আছে, ভিউটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। অনেক সুন্দর ন্যাচারাল ভিউ, যে পাহাড়ের উপরে বাদল আর নিচে হইল গিয়া জমিনের দান খেত গ্রিন মানে সবটা গ্রিন একবারে। তো দেখতে খুব ভালো লাগে। আর রোডটা কিন্তু নয়া বানাইছে, গাড়ি চালাইতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখতে থাকো। একবার তুমি লক্ষ্য করো না, সামনের পরিবেশ, চাকার পরিবেশ, মনে কিন্তু মজা লাগে যায় এলা পরিবেশ দেখার পরে। সো আজকে খুব এক্সাইটেড। সো নতুন একটা জায়গা দেখার লাগে খুব এক্সাইটেড, যে জায়গা হয়তো আমরা বাড়ির ঠান্ডা তো হইতে পারে, পাশে হইতে পারে, কিন্তু কোনোদিন দেখছি নাই নো, গেছি না। সো আজকে যাই আর লগে তোমার তান্ডে লইয়া যাই। তো তুমি টাইম লাগিয়া থাকো। আইতে এমন একটা রোডের মাঝে পুরানা মডেলের একটা দলং পাইলাম। আর দলংটি কিন্তু অনেক ভাঙ্গা, খুব রিক্স, কিন্তু গাড়ি লইয়া যাওয়া খুব রিক্স। অ্যাকচুয়ালি বা গাড়ি যাওয়া অনুমতি নাই, তারপরেও আমরা লইয়া ইয়ার, যেহেতু অনেক ঘুরিয়ে আওয়া লাগে অন্য রাস্তা বাইরে। তো আমরা নিজের উপরে বহুত বড় রিক্স উঠাইয়া লইয়া ইয়ার গাড়িটা। দেখো দলংটি কারণে একদম কিন্তু একদম ভাঙ্গা চূড়া দলং একবারে, এনে কিন্তু চাক্কা হামাই দিব। তো এখন আমরা আস্তে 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 ড্রাইভারের হয়ে গাড়িটা আগ বাড়াও আস্তে আস্তে। আর আমরা গাড়িটা লইয়া আগ বাড়িয়া আইয়ার। দেখো খুব রিক্স কিন্তু ইলা রোড, অ্যাকচুয়ালি ইলা দলঙ্গ আইতে লাগে না, খুব রিক্স। কিন্তু কিতা করবো আমরা, হঠাৎ করে আমরা সামনে পড়ছি এটা ভাঙ্গা দলং। আমরা ফাড়ি দিলাই অবশ্য, আগর চাক্কা ফাড়ি দিলাইছে, খরচ চাক্কা রয়েছে, খরচ চাক্কাও ফাড়ি দিলাইছে। সামনে আর একটা গাছ আছে, ওই গাছ ফাড়ি দিয়ে লইয়া আমরা, কোনো অসুবিধা নাই। আইছে আমরা দলং ফাড়ি দিয়ে আইছি। ওকে গাইস, সো এখন আমরা একবারে খান্দাত আইছি, বেশ দূরই নাই, আর মাত্র 5-7 মিনিট লাগবে। ফাইনালি জায়গা পাই গেছি। খরে দেখতে পাইরা তুমি গাড়িটা পার্ক করছি, খরে কোনো গাড়ি অত যাওয়ার অনুমতি আছে। তো এখন দেখাইব তোমার এই জায়গার প্রাকৃতিক দৃশ্য সুন্দর। মাপরুজ আমরা লগে তাই না আইসন। তো আমরা যাই আর এখন দেখতে থাকো। बहुत ही ठंडा आबहावा इनो और बहुत ही मजेदार जगह একটা, बहुत सुंदर, देखते खूब ভালো লাগে। তো তোমার দানারও ভালো লাগবো মনে। সো দেখতে থাকো। I got a switch in my head, I go from living to dead. You got me seeing all red, now I'm becoming a threat. I fucking heard what you said, I'll make you have some regrets. And no, I never forget, so now you have a few debts. That shit, it needs to be paid with blood or some sort of pain. You caused a permanent stain, which has determined your fate. I've never seen so clear, I feel the end and it's near. The day of reckoning's here. मजा आया। আমরা কিন্তু বাইক বাক্কা দাকা আঠিয়ে যাওয়া লাগে। আর দূরই থেকে দেখা যার কিন্তু ঝর্ণা, বুঝছেন। তো এক্সাইটেড হয়ে গেছি ঝর্ণা দেখিয়ে, তো পুরা স্পিডে যাই আর এখন। তো
দেখো ঝর্ণা ইনো ঝর্ণা আছে আর আবার লগে লগে আর কি জায়গাটাতে একটা ঠান্ডা হাওয়া মারে, যে ঠান্ডা হাওয়াটা মানে খুব ভালো লাগে আর কি একটা। তো এগো আইলে একমাত্র বুঝতে পারবা ফিলিংস কতটুক ভালো লাগে, মজা লাগে। এমনি ঝর্ণা আছে কয়েকবার থেকে পানি পড়ে, পরে থেকে ফাড়র পানি তো অনেক ঠান্ডা, পাথর বাইয়া পানি পড়ে, খুব ঠান্ডা। আর অন্য সময় প্রায় वाह क्या सीन है, वाह क्या सीन है। আরো ঠান্ডা অ্যামাজিং ভিউ আছে। সো তুমি দেন আইতে পারো, আইয়ে একবার ট্রাই করতে পারো। খুবই ঠান্ডা জায়গা, বহুত মজার জায়গা, বহুত উঁচা উঁচা পাহাড়, মানে উপরে দেখা যায় না আর কি, অনেক উঁচা দেখো গাইস। তো অতটুকু আসলো আজকের ভিডিও। আর আমরা এখন যাই আর গিয়া, নাওয়া ধোয়া শেষ হয়ে গেছে আর খুব ঠান্ডা হয়েছে এখন, শরীরটা খুব ঠান্ডা ঠান্ডা ফিলিংস লাগে একটা। তো এখন আমরা যাই আর গিয়া বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে দিমু। আর আজকের ভিডিওটা অতটুক শেষ, নেক্সট ভিডিওর লাগিয়া অপেক্ষা করক্কা।